হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, যারা কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং করে থাকেন তাদের মধ্যে কিন্তু একটা সমস্যা দেখা দেয়, সেটি হচ্ছে আমরা যখন ভিডিও এডিটিং করি, ভিডিওর শেষের দিক থেকে অর্থাৎ আমাদের ফোনের ভিডিও সাউন্ড কোয়ালিটি যেরকমই হোক না কেন, যদি আমাদের ভিডিওটা আমরা শেষের দিকে চলে যাই কাইনমাস্টার যখন এডিটিং করি, তখন কিন্তু দেখা যায় যে কাইনমাস্টারের শেষের দিকে চলে আসলে আমাদের ভিডিওর সাউন্ডটা অনেকটা লো হয়ে যায়, মানে অনেকটা কমে যায়। তো বন্ধুরা, কিভাবে আপনারা ভিডিওর শুরু এবং শেষ অর্থাৎ ফার্স্ট থেকে নিয়ে লাস্ট পর্যন্ত আপনাদের সাউন্ড কোয়ালিটি একই রকম রাখতে পারবেন, সেই প্রসেসটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। বন্ধুরা, এর জন্য আমরা কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে নেব। কাইনমাস্টার অ্যাপটি ওপেন হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমি আপনাদেরকে সিম্পলি দেখাচ্ছি। এখান থেকে আপনারা মিডিয়া অপশন থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনারা নিতে পারেন। আমি এখান থেকে হোয়াইট কালারটাই নিলাম এবং এখান থেকে আমার যে ভিডিওটি রয়েছে আমি সেই ভিডিওটি নিয়ে নিলাম। তো বন্ধুরা, দেখুন আমি এই ভিডিওটি আমি এখান থেকে নিলাম এবং ভিডিওর লম্বাটা আমি এই পর্যন্ত রাখলাম। যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য করছি, এই জন্য এতটুকুই রাখলাম, বাস। তো বন্ধুরা, এখন আমি ভিডিওটি প্লে করি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখুন, এখানে কিন্তু ভিডিওর শেষের দিকে এসে কিন্তু আমার সাউন্ডটা অনেকটা কমে গেছে, তাই না বন্ধু? আপনারা আরেকবার দেখুন। এই যে দেখুন, এখানে যে সাউন্ডটা রয়েছে, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখুন, শেষের দিকে এসে কিন্তু আমার সাউন্ডটা অনেকটাই কমে গেছে। তো বন্ধুরা, এটা কিভাবে আপনারা দূর করবেন? এর জন্য আপনারা ভিডিওর যে লেয়ার আছে এটার উপর একটি ক্লিক করবেন, তারপর এখানে আপনার ব্যাকগ্রাউন্ডে একটি ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এই যে এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনি একটু উপর দিকে যাবেন। এখানে দেখুন একটি অপশন রয়েছে কিন্তু অডিও ফিড আউট, ঠিক আছে? তো এখানে অডিও ফিড আউট এটা কিন্তু অন রয়েছে। এটার মানে হচ্ছে যে আপনার ভিডিওর শেষের দিকে অডিও যে ফিড রয়েছে, অর্থাৎ মানে আপনার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিটা এটা শেষের দিকে গিয়ে আউট হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আপনারা এটাকে অফ করে দেবেন। তো বন্ধুরা, আমি এটা অফ করে দিয়ে উপরে টিক মার্ক করে দিলাম। তারপর এখন দেখি আমাদের ভিডিওটা কেমন হয়েছে। তো আমি ভিডিওটি প্লে করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমার ভিডিওর শুরু এবং শেষ সাউন্ড কোয়ালিটি কিন্তু একই রকম রয়েছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের কাইনমাস্টার দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, ভিডিওর এন্ডের দিক দিয়ে অর্থাৎ শেষের দিক থেকে যখন আমাদের সাউন্ডটা একেবারে কমে যায়, আপনারা কিন্তু এইভাবে আপনারা এই সমস্যাটির সমাধান করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন।